আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা দেখাবো হচ্ছে শার্পের ডিপ ফ্রিজ, যেটা মাল্টি ফ্রিজার বলা হয়, চেস্ট ফ্রিজার বলা হয়। তো এই ফ্রিজটার মধ্যে হচ্ছে আপনারা 3টা মুড পেয়ে যাবেন। তো আজকে এই ফ্রিজ নিয়ে আমরা বিস্তারিত বলবো, কত দাম চলতেছে বর্তমানে এবং কি কি অফার আছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং যারা এই পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমরা শার্প ফ্রিজ নিয়ে কথা বলবো। এটার মধ্যে হচ্ছে 3টা কালার হয়ে থাকে, 3টা কালার, এবং আপনার সাইজ হয়ে থাকে 4টা, 5টা সাইজ হয়ে থাকে, টোটাল 5টা সাইজ হয়ে থাকে। তো প্রথমত হচ্ছে আপনার 110 লিটার হয়, 110 লিটারের পরে আপনার হচ্ছে 160 লিটার হয়, তারপর হচ্ছে 220 লিটার হয়, হ্যাঁ, তারপর 310, তারপর হচ্ছে 510 লিটার হয়। এই 5টা সাইজ হচ্ছে অ্যাভেলেবেল থাকে। আপনারা হচ্ছে এই 5টা সাইজের মধ্যে যে কোনো একটা চয়েস করতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে। আর এটার মধ্যে কালার হচ্ছে আপনার 3টা কালার হয়, যেমন হচ্ছে একটা হচ্ছে গ্রে কালার, এটা দেখতে পাচ্ছেন গ্রে কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালারের হয়, এবং আপনার হচ্ছে হোয়াইট কালারের হয়। তো এই 3টা কালারই আপনার প্রত্যেকটা মডেলে সাইজে এই অ্যাভেলেবেল থাকে। প্রত্যেকটা সাইজের এই 3টা কালার হয়ে থাকে। তো আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে আপনার এই সাইজটা 110 লিটারের গ্রে কালারটা দেখব আমরা। তো চলুন দেখে আসি যে এটার মধ্যে কি কি আছে। যেমন আমরা যদি লক্ষ্য করি, উপরে লেখা আছে যে ডুয়েল কুলিং সিস্টেম আছে, তারপর ডিউরেবল এবং ইজি ক্লিনিংয়ের অপশন আছে, তারপর হচ্ছে ফাস্ট ফ্রিজিংয়ের অপশন আছে, 3টা মোড আছে। প্রথমত মোড যেটা, ওইটা হচ্ছে আপনি ডিপ ফ্রিজটা, এটাকে ফ্রিজার হিসেবে ব্যবহার করতে পারবেন, মানে আপনারা যেই জন্য এটা নিবেন আর কি, এটা হচ্ছে আপনার ফ্রিজার হিসেবে ব্যবহার করতে পারতেছেন প্রথমত। তারপরে আপনি যদি একটু নিচের দিকে আসেন তাহলে দেখতে পারবেন এই যে টেম্পারেচার সেটিংটা, এখানে কিন্তু দেওয়া আছে কুলিং মোড আর হচ্ছে ফাস্ট ফ্রিজিং মোড। এটা নিয়ে আমরা পরে কথা বলবো, আগে ফ্রিজার মোডটা নিয়ে কথা বলি। এটার মধ্যে আপনারা ফ্রিজার মোডে আপনারা হচ্ছে যে সুবিধাটা পাবেন ওইটা হচ্ছে ডিফ্রস্টিং সুবিধা। মানে হচ্ছে আপনার বরফটা কিন্তু খুব কম জমবে অন্যান্য ফ্রিজের তুলনায়, মানে চেস্ট ফ্রিজারের তুলনায় আপনার এটা হচ্ছে ডিফ্রস্টিং একটা চেস্ট ফ্রিজ, যে কারণে আপনার এইটা খুব কম বরফ জমাবে এবং খাবারটাকে সতেজ রাখবে। এবার যদি আমরা কুলিংয়ের নিয়ে কথা বলি, তাহলে হচ্ছে আপনার কুলিংয়ের মধ্যে আপনার একদমই বরফ জমবে না, নন ফ্রস্ট হিসেবে কাজ করবে, টোটালি নন ফ্রস্ট হিসেবে আপনার এটা কাজ করবে। আর যদি আপনার ফাস্ট ফ্রিজিং অপশন সম্পর্কে জানতে চাই, তাহলে হচ্ছে এইটার মধ্যে আপনারা 30 মিনিটের মধ্যে, অনলি 30 মিনিটের মধ্যে আপনারা -18 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যেতে পারবেন, যেটা অন্য কোনো ফ্রিজে সম্ভব না। একমাত্র শার্প ফ্রিজেই আপনার এইটা সম্ভব। একমাত্র শার্প ফ্রিজেই আপনার চেস্ট ফ্রিজারগুলোতে আপনার 3টা মোড দেওয়া আছে, যেটা অন্য অন্য কোনো ফ্রিজে দেওয়া নাই। হ্যাঁ, তো এগুলা হচ্ছে যে অরিজিন জাপান, আপনার শার্প হচ্ছে জাপান টেকনোলজি ইউজ করা আছে। এইটার মধ্যে আপনারা এলইডি ল্যাম্প এবং হচ্ছে পরিবেশ বান্ধব R600 গ্যাসটা পাবেন, যে কারণে আপনার কোনো মানে খাবার দুর্গন্ধ হবে না, এবং ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো দেওয়া আছে। আপনারা এখান থেকে টেম্পারেচারটা কমাতে এবং বাড়াতে পারবেন, আপনাদের মতো সেট করে নিতে পারবেন। যখন আপনারা শাকসবজি রাখবেন তখন কুলিংয়ে দিলেন, যখন মাছ মাংস রাখবেন তখন ফ্রিজারে দিবেন, এবং যখন হচ্ছে আপনার মাছ মাংসের পরিমাণ খুব বেশি থাকবে তখন আপনারা ফাস্ট ফ্রিজিংয়ে দিয়ে রাখবেন। তাহলেই বাস আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারবেন কোনো প্রবলেম ছাড়া।
তো এখানে একটা হাতল থাকে, আপনারা হাতল লাগাই নিতে হবে। এটা হচ্ছে এইখানে দেওয়া থাকে, যখন আপনারা পারচেস করবেন এটা তখন হচ্ছে এইখানে আপনারা এটা লাগাই দেওয়া হবে কোম্পানির তরফ থেকে। তো আপনারা এই ফ্রিজগুলো কোথায় পাবেন? এটা হচ্ছে ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে যোগাযোগ করতে হবে। ডেসক্রিপশন বক্সে সব দেওয়া থাকবে, A to Z ডিটেলসে আপনার অ্যাড্রেস ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। আপনাদের সুবিধার্থে বলে রাখি, এটা হচ্ছে মিরপুর 14 পুলিশ স্টাফ কলেজের অপোজিট সাইডেই হচ্ছে আপনার 1 নম্বর বিল্ডিং। তো ওই বিল্ডিংয়ের ঠিক নিচতলায় হচ্ছে আমাদের এই শোরুমটা। আপনারা কিন্তু চাইলে ভিজিট করতে পারবেন অথবা হোম ডেলিভারি নিতে পারবেন, নট ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারি। মানে আপনারা আগে পে করবেন এবং তারপর আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। অনলাইনে যেরকম অর্ডার করতে হয় আপনারা নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এইটার কালার হচ্ছে 3টা, হোয়াইট, গ্রে এবং ব্ল্যাক। এই 3টা কালারের মধ্যে এটা পেয়ে যাবেন। তারপরে এটার প্রাইস হচ্ছে আপনার 28,900 টাকা। এটা হচ্ছে 110 লিটার, আপনারা এটা 28,900 টাকায় পেয়ে যাবেন। এটার মডেল হচ্ছে SJC 128GY। তো এইটার উপর 5% ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আপনারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন ইলেকট্রনিক্স ওয়াল থেকে। তো আমরা হচ্ছে পরের ফ্রিজটা দেখব, ব্ল্যাক কালারেরটা। আপনারা এইটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সবচেয়ে সুন্দর একটা ফ্রিজ, চেস্ট ফ্রিজারের মধ্যে, শার্পের মধ্যে সবচেয়ে সুন্দর ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন সেম আপনার ডেফিনেশন, সেম জিনিস, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন আর হচ্ছে আপনার সাইজটা একটু বড়। এটার মডেল হবে হচ্ছে SJC 188BK 188BK 160 লিটারের। এগুলোর সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি পাওয়া যাবেন হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, এবং আপনার হচ্ছে 1 বছরের ফ্রি সার্ভিস, যে কোনো সমস্যা আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 33,900 টাকা। একদম সেম জিনিস, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। এই সাইজের মধ্যে যদি কেউ গ্রে অথবা হোয়াইট নিতে চান তাও অ্যাভেলেবেল আছে, তাও দেওয়া যাবে। আপনারা কিন্তু দেখে শুনে সুন্দরভাবে এটা নিতে পারবেন, আমাদের শোরুমে ভিজিট করলেই আপনারা এটা নিতে পারবেন। তো এটা হচ্ছে 160 লিটার, এটাও মাল্টি ফ্রিজার। তারপরে যে সাইজটা আছে ওইটা হচ্ছে আপনার 220 লিটার, এটা হচ্ছে শার্পের 220 লিটার। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেম, জাস্ট হচ্ছে হোয়াইট কালার। এটা শার্পের 220 লিটারের একটা ফ্রিজ, চেস্ট ফ্রিজারের মধ্যে। এইটার মডেল হচ্ছে আপনার SJC 218WH। এটাও কিন্তু ডিফ্রস্টিং ফ্রিজ, এটাও সেম ফিচার দেওয়া আছে। এই যে ডুয়েল কুলিং, ডিউরেবল, সবগুলো সেম, যেহেতু একই কোম্পানির অবশ্যই সেম হবে। তারপরও আমরা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটার মধ্যে হচ্ছে এই টেম্পারেচার সেটিংটা পাবেন আপনারা, এটাও আপনারা 3টা মোডে ইউজ করতে পারবেন। তো এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 39,900 টাকা। এইগুলোতে 5% করে এবং হচ্ছে আপনারা হোম ডেলিভারির সুবিধা পাবেন। তার হচ্ছে যদি আপনারা কেউ ঢাকার বাইরে নিতে চান তাহলে কুরিয়ার করে দিতে পারবো আমরা। আর হচ্ছে আপনারা 10 ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন কম্প্রেসরে। বাস, যারা হচ্ছে ফ্রিজগুলো নিতে চাচ্ছেন ঈদ উপলক্ষে, সামনে হচ্ছে ঈদ, যারা ঈদ উপলক্ষে বা রমজান উপলক্ষে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।